বলো কি নিয়েছেন? ডিশ নিয়েছি। ডিশে কি প্রবলেম হয়েছিল? ওই খারাপ হয়েছে, বুঝতে পারছি না। খারাপ হয়ে গেছিল। এই যে দেখুন, ডিশে প্রবলেম হচ্ছে, এখানে লাইট আসছে না। এবার আমি এটাকে রিপেয়ারিং করব, দেখে নাও। আমি রিপেয়ারিং করতে আসছি এটা। পরিবার ভাগলো না। এখন ওয়ান করে দিয়েছে। দেখে নাও এবার ডিশের যেটা প্রবলেম ছিল, ভিডিও বোর্ডে রেজিস্টার প্রবলেম ছিল। এবার আমি রিপেয়ারিং করেছি এটা ডিশে। এই দেখে নাও, লাইট চলে আসলো। এবার আমি এটাকে টাইট করে দেবো। শিখে কামে শিখবি। ওটা ঘরওয়ালা ভাড়া বেশি চেষ্টা লাই। এই যে লাইট চলে এসছে। দেখছেন লাইট আছে, এবার ঠিক হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে লাগিয়ে তারপরে